সুপ্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা SMPS 12 ভোল্ট 5 এম্পিয়ার। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এটা রিপেয়ার করে দেখাবো। যখন এটা আমি ইউজ করতেছিলাম, তখন হঠাৎ করে একটা শব্দ হয়ে, মোটামুটি একটা ভালো শব্দ হয়ে এটা বন্ধ হয়ে গেছে। তখন আমি এটা একবার খুলেছি, আবার আপনাদের সাথে খুলে দেখাবো এটার কী সমস্যা, এবং এটা আমি রিপেয়ার করবো আপনাদের সামনে লাইভে। তো দেখুন, এটা আমি প্রথমে উপরের অংশটা খুলে নিচ্ছি। নেওয়ার পরে এটার ভিতরে যে সার্কিটটা আছে, আপনার এই সার্কিটটা দেখেন। এই সার্কিটের আজকে আমরা ক্লিপ-অন মিটার ছাড়া এটাকে টেস্ট করে আপনাদের দেখাবো রিপেয়ার করে। খুব সহজে কীভাবে রিপেয়ার করা যায়। এখানে আছে, আমরা ডায়োড দেখতে পাচ্ছি, এখানে একটা ট্রানজিস্টর আছে। তো আমরা প্রথমে ডায়োড এবং ট্রানজিস্টর দুইটা পরিমাপ করে দেখব এখানে ডায়োড বা ট্রানজিস্টরের সমস্যা কিনা। মূলত এই দুইটাই বেশি সমস্যা হয়, এই কারণে আমরা এই দুইটাকে পরীক্ষা করব। তো আমরা প্রথমে ডায়োড পরীক্ষা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে ক্যাপাসিটারটা আছে, এটা হচ্ছে 220 ভোল্টের চার্জ হয়, 240 ভোল্ট লেখা আছে এটার গায়ে, আর 68 মাইক্রোফ্যারাডের। তো এইখান থেকে এই যে আপনারা ডায়োডগুলো দেখতে পাচ্ছেন, এই যে ডায়োড থেকে এখানে এসি লাইন ইন হলে এই ক্যাপাসিটারটা ডিসিতে চার্জ হয়। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ফিউজ। আমি যে বললাম যে বিকট আওয়াজ হয়েছে, তো এই আওয়াজের কারণ হচ্ছে এই ফিউজটা ফুটে গেছে আর কি। ফিউজটার একদম কোনো অস্তিত্ব নাই এখানে, ফিউজটা পুরোপুরি কেটে গেছে। তো আপনারা আমি যে পদ্ধতিটা দেখাবো, এই পদ্ধতিতে আপনাদের যে নষ্ট SMPS আছে, যদি নষ্ট হয়ে যায়, তাহলে আশা করি আপনারা নিজে নিজে রিপেয়ার করতে পারবেন। তো আমি আপনাদের পরীক্ষা করে দেখাচ্ছি। ভিউয়ার্স, এখন আমরা একটা LED লাইটের মাধ্যমে এটাকে টেস্ট করে দেখব ডায়োড এবং ট্রানজিস্টরটা ঠিক আছে কিনা। তো আপনারা খুব সহজেই এটা টেস্ট করতে পারবেন। তো আমার কাছে এই মুহূর্তে মিটার নাই, এই জন্য আমি একটা LED লাইট সিরিজে কানেকশন করে নিয়েছি। তো আপনারা সবাই জানেন যে সিরিজে কীভাবে কানেকশন করতে হয়। LED লাইটটা রাখলাম এখানে, আপনারা LED লাইটটা দিকে খেয়াল রাখবেন। আমার যে চিমটার আছে, এটার সাথে আমি টুইজারের সাথে একটা প্রান্ত জয়েন্ট দিয়ে নিছি, অপর প্রান্ত এটার সাথে নিয়ে নিছি। আপনারা দেখেন, আমাদের যে ট্রানজিস্টর ডায়োড চারটা আছে, ডায়োড চারটা হচ্ছে এখানে। আমরা ডায়োডগুলো টেস্ট করবো আগে। দেখেন এখানে LED ফুল পাওয়ারে জ্বলতেছে। আর একবার ঘুরিয়ে দিই, দেখেন এই ঘুরিয়ে দিলে এটা জ্বলবে না, কিন্তু এখন জ্বলতেছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এই ডায়োডটা শর্ট আছে, এই ডায়োডটা নষ্ট। এরপর আমরা আরেকটা ডায়োড টেস্ট দিই, এটা জ্বলতেছে, কিন্তু ঘুরিয়ে দিলে জ্বলতেছে না, তার মানে এই ডায়োডটা ভালো। এভাবে ঘুরিয়ে দিলে জ্বলতেছে, এভাবে উল্টো করে দিলে জ্বলতেছে না, তার মানে ডায়োড এটা ভালো আছে। এরপরে ডায়োডটা আমরা দেখি, এটাও ভালো আছে। এরপরে ডায়োডটা দেখি, হ্যাঁ এটাও ভালো আছে। দেখেন উল্টো ঘুরিয়ে দিলে জ্বলতেছে। তো আমাদের এই ডায়োডটা ঘুরিয়ে দেওয়ার পরে ফুল পাওয়ারে জ্বলতেছে, তার মানে এটা নষ্ট হয়ে গেছে। তো আমরা এটা চেঞ্জ করব। এরপরে দেখব ট্রানজিস্টরটা ভালো আছে কিনা। ট্রানজিস্টরটা আমাদের এসি লাইনের ট্রানজিস্টরটা হচ্ছে এই পাশ দিয়ে, এই যে তিনটা নব দেখতে পাচ্ছেন, এই যে ট্রানজিস্টরটা, এই তিনটা নব দেখতে পাচ্ছেন এইটা। কারণ আমরা এটা একটু টেস্ট করে দেখি ভালো আছে কিনা। তো আমরা যদি মাঝখানের নবটা ধরি এবং পাশেরটায় ধরি, দেখেন এখানে LED জ্বলতেছে না। আবার যদি ঘুরিয়ে ধরি, দেখেন এখানে LED জ্বলতেছে না। এবার যদি উল্টো করে দিই, উল্টো করে দিলে এক পাশে জ্বলতেছে, এক পাশে জ্বলতেছে না।
তো এখান থেকে বোঝা যাচ্ছে ট্রানজিস্টরটা ভালো আছে। যদি ট্রানজিস্টর শর্ট হতো তাহলে এটা টোটালি জ্বলতো না। তো ভিউয়ার্স, আমরা কিন্তু একটা প্রবলেম খুঁজে সলভ পেয়ে গেছি। তো আমরা এখন ডায়েটগুলো চেঞ্জ করব। ডায়েটটা চেঞ্জ করার পরে 4টাই চেঞ্জ করে ফেলবো ডায়েট। অন্য একটা পুরাতন বোর্ড থেকে 4টা ডায়োডের পরিবর্তে আমি অন্য একটা আইসি লাগিয়ে দেবো, যেটা আপনারা চার্জারের ভিতরে পাবেন। অথবা আপনারা যদি এই সিঙ্গেল ডায়োডটা যদি চেঞ্জ করে দেন, তারপর টেস্ট করে দেখতে পারেন চলে কিনা। আপনারা পুরাতন মাদারবোর্ড থেকে এরকম একটা ডায়োড খুলে নিতে পারেন সোল্ডারিং আয়রনের মাধ্যমে। এরপরে এই যে ডায়োডটা আমরা যেটা নষ্ট পেয়েছি, এই পাশের ডায়োডটা আমরা নষ্ট পেয়েছি, এটা যদি আপনারা এই সোল্ডারিং আয়রনের মাধ্যমে চেঞ্জ করে দেন তাহলেই আশা করি চলবে। ভিউয়ার্স, এখন আমি একটা আইসি স্থাপন করবো। পুরাতন একটা চার্জার নিয়ে নিছি। এটা খোলার পরে দেখতে পাচ্ছেন এই যে ক্যাপাসিটারের আগে একটা আইসি আছে। এটা আপনারা অনেক চার্জারের ভিতরে পেয়ে যাবেন। চার্জারের নিচে থাকে মূলত, বেশিরভাগ সময় নিচে অবস্থান করা থাকে। এটাও নষ্ট হয়ে গেছিলো। এখানে ডায়োডগুলো খুলে এই আইসিটা স্থাপন করেছি আমরা। আইসির পরিবর্তে আপনারা যে ডায়োডটা নষ্ট হয়েছে অন্য মাদারবোর্ড থেকে সেম এই ডায়োডগুলো তুলে ওখানে যদি বসিয়ে দেন, ডায়োডগুলো লাগানোর একটা নিয়ম আছে, ওটা আমি দেখিয়ে দেবো আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা চিহ্ন দেওয়া আছে। এই পুরো 4 ঘরের ভিতরে আবার এখানে একটা ছোট চিহ্ন দেওয়া আছে। তো আপনারা দেখেন ডায়োডের ভিতরে ওই সেম চিহ্নটা আছে। এই পাশে দেখবেন একটা চিহ্ন আছে, ওই চিহ্নের সাথে মিল করে এই ডায়োডটা স্থাপন করতে হবে, পজিটিভ নেগেটিভ এভাবে লাগাইতে হবে। তো আমি এই ডায়োড চারটা খুলে নিতেছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি ডায়োড চারটা এখান থেকে খুলে নিয়েছি SMPS এর। তো আপনারা আমি যেভাবে দেখাচ্ছি আপনারা অন্যান্য চার্জারগুলো এই সেম প্রক্রিয়ার মাধ্যমে রিপেয়ার করতে পারবেন, কারণ ওখানের যন্ত্রাংশগুলো প্রায় সেমই, এখানে কিছু বেশি আছে। তো এখন আমরা এইখানে একটা আইসি স্থাপন করব, এসিকে ডিসি করার জন্য একটা আইসি স্থাপন করব। আপনারা দেখেন এই যে ডায়োডগুলো আমি খুলে নিছি। এখন এই যে পুরাতন চার্জারটা থেকে আমি এই যে আগের যে আইসিটা আছে আইসিটা খুলে নিচ্ছি।
আইসি খুলে নিয়েছি। আইসিটা আমরা স্থাপন করবো এখানে। তো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কি না, একটু জুম করে নিই। দেখেন এই যে আইসিটার ভিতরে পজিটিভ এবং নেগেটিভ মার্কিং করা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে পজিটিভ, এই পাশে হচ্ছে পজিটিভ, এই পাশে নেগেটিভ মার্কিং করা আছে। এখানে হয়তো বা ক্লিয়ার দেখা যাচ্ছে না, পজিটিভ এবং নেগেটিভ মার্কিং করা আছে। তো এটা হচ্ছে আমাদের ক্যাপাসিটারের দিকে সংযোগটা যাবে। ক্যাপাসিটারের পজিটিভ এবং নেগেটিভ প্রান্তে এই পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত লাগবে। আর এইটা হচ্ছে এসি, আমাদের এসি সাইডে এটা স্থাপিত হবে। তো আমরা এখন এই ক্যাপাসিটারের পজিটিভ এবং নেগেটিভ পোল কোনটা, তো আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটারের যে আর এই পাশটা দিয়ে মাইনাস চিহ্ন আছে, এটা হচ্ছে ক্যাপাসিটারের নেগেটিভ পোল, আর এই পাশটা হচ্ছে পজিটিভ পোল। তো দেখেন এই যে মাইনাস চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে নেগেটিভ পোল, এটা হচ্ছে পজিটিভ পোল, যে পাশে কোনো চিহ্ন নেই। এখন আমরা এখানে যে আমাদের আইসিটা আছে, আইসিটার ওই পাশে স্থাপন করে এখানে এটার পজিটিভ প্রান্ত এখানে সংযোগ করব, আর এখানে যেহেতু নেগেটিভের চিহ্ন দেওয়া আছে, তো এখানে নেগেটিভ প্রান্তটা এই আইসির সংযুক্ত করব। অবশ্যই এটাকে সঠিকভাবে স্থাপন করতে হবে, না হলে আপনাদের এসএমপিএসটি চালু হবে না।
ডায়োড এবং আইসি সেম কাজটাই করে। আপনারা যদি আইসি না থাকে ডায়োড স্থাপন করে দিবেন, কোনো সমস্যা নেই। আমার কাছে আছে, সেজন্য আমি এটা স্থাপন করতেছি। খুব ভালোভাবে সোল্ডারিং করে নিতে হবে। দেখুন সোল্ডারিং করা শেষ। এখন যে এক্সট্রা তারগুলো আছে এগুলো কেটে দিব। আপনাদের আমি প্রথমে বলেছিলাম এখানে একটা ফিউজ ছিল, ফিউজটা কেটে গেছে। তো ফিউজটা আমি এখন আবার স্থাপন করে দেবো। এখানে যে ফিউজটা ছিল এখানে তাহলে এসি কারেন্টের সাথে সংযুক্ত হবে, না হলে এখানে 220 ভোল্ট ইন হবে না এসিতে। ভিউয়ার্স, এখন আমরা এখানে একটা ফিউজ স্থাপন করব। এখান থেকে এখানে একটা কাচের ভ্যাকুমের ভিতরে একটা ফিউজ ছিল, সেটা ব্লাস্ট হয়ে গেছে শর্ট সার্কিটের কারণে। যেহেতু এখানে ডায়োডগুলো নষ্ট হয়ে গেছিলো, যার কারণে শর্ট সার্কিটের কারণে ফিউজটা ব্লাস্ট হয়ে গেছে। এখন আমরা এখানে একটা ফিউজ লাগাবো। আপনারা ফিউজের জন্য এরকম একটা তারের ভিতর থেকে লিঙ্ক বের করে নেবেন, তারের খেই বের করে নেবেন। অবশ্যই চেকন দিবেন যাতে পরবর্তীতে সমস্যা হলে আবার কেটে যায়। তো এখন আমি এটাকে স্থাপন করি।
ভিউয়ার্স, আমাদের ফিউজের কানেকশন হয়ে গেছে। তখন আমরা একটু চেক করে দেখব সবকিছু ঠিক আছে কিনা। আমাদের সেই সিরিজ যে টেস্ট করতেছিলাম আমরা, সেটা দিয়ে টেস্ট দিব যে কোনো শর্ট সার্কিট আছে কিনা। এখানে হচ্ছে ফিউজ, আমরা দেখি ফিউজের কানেকশনটা ঠিক আছে কিনা। ফিউজের কানেকশন ঠিক আছে। এরপর দেখি কোনো শর্ট সার্কিট আছে কিনা। না, কোনো শর্ট সার্কিট নেই। এবার দেখি এই পাশে কোনো শর্ট সার্কিট আছে কিনা। না, এই পাশে কোনো শর্ট সার্কিট নাই দেখা যাচ্ছে। এখন আমরা এটাকে সিরিজ ল্যাম্পের মাধ্যমে টেস্ট করবো যে আমাদের সার্কিটটা ঠিক হয়েছে কিনা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার কাছে একটা সিরিজ কয়েল আছে। আপনারা সিরিজ লাইট ব্যবহার করতে পারেন। অবশ্যই সিরিজ একবার চেক দিয়ে নেবেন, যদি কোনো সমস্যা থাকে তাহলে ধরা পড়বে। আমি এখানে এটাকে টেস্ট করব। সিরিজের কানেকশন রাখছি, তা দেখি আমাদের সিরিজ কানেকশনটা আসছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে ফায়ারিং করতেছে। তো এবার আমরা টেস্ট করব। তো প্রথমে এটা আমরা খুলে নিচ্ছি, এরপর এখানে কানেক্ট করব। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের SMPSটা কিন্তু চালু হয়েছে। SMPS এর যে বাতিটা আছে পাশে, সেটা জ্বলতেছে। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে করে এটা সহজেই রিপেয়ার করতে পারবেন। অবশ্যই কারেন্ট দিয়ে টেস্ট করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর আপনারা এই পদ্ধতিতে সব ধরনের যত ধরনের চার্জার আছে প্রায় একই সেম ক্যাটালগের, আপনারা এটার মাধ্যমে এই পদ্ধতিতে সার্ভিসিং করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।